আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আশিক ভাই, চলে আসলাম আজকে আপনাদের খামারে। আজকে 21শে জুলাই, রোজ শুক্রবার চলে আসলাম। তো এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গরু দেখতে পাচ্ছিলাম। তো শুরুতে আপনার পরিচয়টা যদি একটু দর্শকদেরকে দিতেন। আমার নাম মোহাম্মদ আশিকুল ইসলাম। আমার খামারের নাম আশিক এগ্রো অ্যান্ড ডেইরি ফার্ম। আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা। আমার গ্রামের নাম চকনায়সা বাগবাড়িয়া। আপনার তো মূলত বকনা গরু কেনা বেচা করে থাকেন? আমি মূলত জার্সি বকনা কালেকশন করে এবং বিক্রয় করি। আচ্ছা আচ্ছা। তো আজকে কতগুলা গরু দেখাবেন? আজকে 9 পিস গরু দেখাবো। আজকে 9 পিস গরু দেখাবেন। মাশাআল্লাহ, বাচ্চাগুলো তো খুবই আজকে বাচ্চাগুলো খুবই হাই পার্সেন্টের বাচ্চা কালেকশন করছি। জাতি মানে খুবই উন্নত। কোনো খামার যদি এই সমস্ত বাচ্চা নিয়ে খামার করে তাহলে লসের সম্মুখীন হইতে হবেন না। অনেক খামারে আছে যে 2 লাখ 2.5 লাখ টাকা দিয়ে গাই কিনে পরে লালন পালন করতে পারে না। খামার এখন বন্ধ হয়ে গেছে। এগুলো অল্প টাকার বাচ্চা। এই বাচ্চাগুলো নিয়ে যদি কোনো খামার করে তাহলে অবশ্যই লাভবান হবে। আচ্ছা আচ্ছা। শুরু কত থেকে আছে? আজকে শুরু আছে 42,500 টাকার থেকে। আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে আগে একটু দেখাই। অবশ্যই দেখাবো। শুরুতে প্রথম বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের ভাই? এটা একটা জার্সি জাতের বাচ্চা, বিস্কিট কালারের বাচ্চা। বাচ্চার মাথার বৈশিষ্ট্যটা দর্শককে সুন্দর করে দেখাবেন। দেখেন মাথাটা এখানে চাঁদের কাছে প্রচুর গর্ত, চোখ কালো, কান ছোট এবং মাথাটা দেখেন সরু। অরিজিনাল জার্সির যে বৈশিষ্ট্য এই বাচ্চাটার ঠিক একই বৈশিষ্ট্য। খুবই ভালো হাই পার্সেন্টের একটি বাচ্চা। বয়সটা কেমন এটার? এটার বয়স 6 মাস প্লাস। বয়সটা 6 মাস প্লাস। জি জি জি। মাশাআল্লাহ। বাচ্চাটার চামচুটা খুবই পাতলা। বাটগুলো দেখাই একটু। অবশ্যই দেখাবেন। উলানটাও খুব সুন্দর আসছে। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন? দেখেন সুন্দর করে দেখান। হ্যাঁ, বাটগুলো ভালো আসছে, দর্শক দেখতে পাচ্ছিলেন। আর বাটগুলা কি দেখছেন? নিপুলগুলা কি একদম চিকন চিকন নিপুল। কত সুন্দর নিপুলগুলা। আর 4টা নিপুল কত দ্রুত জায়গা নিয়ে নিপুল করে অবস্থান করছে। দেখান দর্শকের সুন্দর করে দেখান। দর্শক টাকা দিয়ে জিনিস কিনবে, দর্শকের সুন্দর করে দেখান। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট। দামটা কেমন রাখছেন এটার? এটা কোনো দর্শক যদি সিঙ্গেলে নিতে চায় দাম রাখবো 43,500 টাকা। সিঙ্গেলে নিলে 43,500 টাকা। 43,500 টাকা। মূলত তিনটার একটা লট করছে। আচ্ছা, তার মানে লটের প্রথমটা দেখলাম। জি, লটের প্রথমটা দেখলেন। তো দর্শক চলুন দ্বিতীয় বাচ্চাটা দেখাই। অবশ্যই দেখাবো। পাশেই দ্বিতীয় বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম। এই বাচ্চাটার বডি শেপটা দর্শকের সুন্দর করে দেখাবেন এবং মাথাটা দেখাবেন। কান একদমই ছোট। বডি শেপটা দেখাবেন এবং কানও দেখাবেন, একদমই ছোট কান। দর্শক দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন এটার? এটার বয়স 6.5 থেকে 7 মাস। 6.5 থেকে 7 মাস। জি। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। সুন্দর করে দেখান, দর্শকের সুন্দর করে দেখান। বাটগুলো দেখাই একটু। অবশ্যই দেখাবেন। দেখছেন কত সুন্দর বাট আসছে? দেখতে পাচ্ছিলেন? হ্যাঁ, বাটগুলো ভালো আসছে। খুবই ভালো বাচ্চা এবং নেজের বৈশিষ্ট্যটা দর্শকের সুন্দর করে দেখাবেন। নেজটা কত সুন্দর মোটা, নেজের থেকে একদম স্ট্রেট। দর্শকের সুন্দর করে দেখাবেন। দামটা কেমন রাখছেন এটার? এটা কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চাইলে এর দাম রাখবো 45,000 টাকা। সিঙ্গেল 45,000 টাকা। দর্শক জিনিস দেখবে, জিনিস দেখে জিনিস নিবে। পরবর্তীতে সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, লটের 3 নাম্বারটা। জি। এটার বয়সটা কেমন? এটার বয়স 7 মাস প্লাস। 7 মাস প্লাস। জি। দর্শক 7 মাস প্লাস বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বাচ্চার মাথাটা সুন্দর করে দর্শককে দেখাবেন যে মাথাটা কতটা পরিমাণ গর্ত দেখেন। দর্শক সুন্দর করে দেখান বাচ্চাটা। দেখান, দেখছেন একদম ছোট মাথা, গর্ত কপালে চাঁদের এখানে গর্ত, প্রচুর গর্ত। চোখ ছোট ছোট, কান ছোট ছোট। চোখ বড় বড়, কান ছোট ছোট, একদমই ছোট। দর্শক দেখতে পাচ্ছিলেন এইগুলাই জার্সি অরিজিনাল জাত বাচ্চা, পার্সেন্টের বাচ্চা। পুরানটা দর্শকের দেখান। লালন পালনটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর আসছে। জি। দামটা কেমন রাখছেন এটার? এটার দাম 45,500। 45,500 টাকা। আর জোড়া কত? আর কোন দর্শক ভাই যদি 3টা বাচ্চা একসঙ্গে লটে নিতে চায় দাম রাখবো 44,500 টাকা। 44,500। হ্যাঁ, দর্শককে 3টা বাচ্চা সুন্দর করে দেখাবেন, দর্শক দেখবে এবং বিবেচনা করবে। দর্শকের সুন্দর করে দেখাবেন 3টা বাচ্চা। 3টা বাচ্চা হাই পার্সেন্টের, নেট থেকে স্ট্রেট এবং কালার সব দিক দিয়ে ভালো।
দরদাম করা যাবে? ভাই কিছুটা সুযোগ আছে, কিছুটা সম্মান করা হবে, তা আহামরি দরদাম এটা কোনো কিছু করা যাবে না, কারণ বাচ্চা তিনটা হাই গ্রোথের বাচ্চা এবং খুবই সুন্দর বাচ্চা। তো পরবর্তী বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই। অবশ্যই দেখাবো, চলুন। সিরিয়ালের 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের? এটা একটি হাই পার্সেন্টেজ জার্সি বিস্কিট কালারের। বয়সটা কেমন এটার? এটার বয়স 7 মাস থেকে 7.5 মাস। 7 থেকে 7.5 মাস। জি। দর্শক 7 থেকে 7.5 মাস বয়সের আরেকটা জার্সি বাচ্চা আপনারা কানটা দেখাবেন, মাথাটা দেখাবেন দর্শককে, একদম ছোট মাথা এবং খাওয়া দাওয়া সুস্থ সবল দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, কালারটা দেখাবেন দর্শককে, একদম বিস্কিট কালারের একটি বাচ্চা। কালারটা অনেক সুন্দর। বাটগুলো দেখাই একটু। অবশ্যই দেখাবেন। দর্শক দুধের বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, বাটগুলো ভালো আসে, খুবই সুন্দর। বাচ্চাটি অনেক দূরত্ব জায়গা নিয়ে আছে, মাজাটাও তো খুব ভালো, একদম নিজের কাছ থেকে স্টেট। দর্শক জিনিস চিনলে দর্শক চিনবে। দামটা কেমন রাখছেন এটার? এটা কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চাইলে দাম রাখবো 54,500 টাকা। সিঙ্গেলে নিলে 54,500 টাকা। এটা একটা হাই পার্সেন্টের বাচ্চা এবং বডিটা দেখাবেন অনেক বড় এবং বিস্কুট কালার। কোনো একটা লট থাকবে? তিনটার একটা লট করছে। আচ্ছা, এখানেও তিনটার একটা লট করছে। পরবর্তী বাচ্চাটা দেখাই। অবশ্যই দেখাবো দর্শক, পরবর্তীটা দেখতে পাচ্ছিলেন আপনারা। এটার বয়সটা কেমন? এটার বয়স 7.5 মাস। দ্বিতীয় বাচ্চাটা? জি, দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা, এটার বয়স 7.5 মাস। 7.5 মাস। জি। মাথাটা দর্শককে সুন্দর করে দেখাবেন, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, সুন্দর করে দেখাবেন দর্শক বাচ্চাটার। জি, দর্শককে দেখান, দর্শক দেখে নেবে জিনিস। অবশ্যই দেখে নেবে, কারণ জিনিস যদি ভালো হয় আমার মুখের কথাই নেবে না, দর্শক জিনিস চিনবে এবং নিবে। বাটগুলো দেখাই। অবশ্যই দেখাবেন দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছিলেন, বাটগুলো ভালো আসছে। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, একদম স্টেট, নিজের কাছ থেকে একদম স্টেট। এটা একক দামটা কত রাখছেন? এটার একক দাম 51,500 টাকা। 51,500 টাকা। জি। এটা দেখলাম দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা। দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা। তো দ্বিতীয় লটের তৃতীয় বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা। এই বাচ্চাটা আরো হাই পার্সেন্টের একটি বাচ্চা, দর্শককে সুন্দর করে দেখাবেন। এই বাচ্চাটা কেমন? এটার বয়স 8 মাস প্লাস। 8 মাস। মাথাটা সুন্দর করে দর্শককে দেখাবেন যে এই বাচ্চাটার কতটা পার্সেন্ট আসছে। দর্শক, মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। জি। মাশাআল্লাহ, মাজাটাও দর্শক দেখতে পাচ্ছেন। সুন্দর করে দেখান দর্শক, মাজাটা উষার কত দেখছেন, মাজাটা জায়গা কত, গলায় এক চুল চামড়া নাই এবং কালারটা কত সুন্দর। বাটগুলো দেখায়। অবশ্যই দেখাবেন। নেজ খাটো, খাটো একদম খাটো নেজ। দেখান দর্শকের সুন্দর করে দেখান। দর্শক দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, 3 নাম্বার বাচ্চাটার দাম কত রাখছেন? এটার একক দাম রাখবো 57,500 টাকা। দ্বিতীয় লটের তৃতীয় বাচ্চাটার দাম রাখছেন 57,500 টাকা। আর কোনো দর্শক ভাই যদি তিনটা বাচ্চা একসঙ্গে লটে নেয়, তিনটা বাচ্চা একই সঙ্গে লটের দাম রাখবো 52,000 টাকা পিস। দ্বিতীয় লটটা 52,000 টাকা পিস। 52,000 টাকা পিস। জি। দর্শক সুন্দর করে দেখান। দর্শক তিনটা বাচ্চা দর্শক সুন্দর করে দেখবে, দেখে নেবে। তিনটা বাচ্চা হাই ভোল্টেজ লট, পার পিস 52,000 টাকা পিস। পিস। আপনার দ্বিতীয় লটটা তো দর্শক ছিল। পরবর্তী বাচ্চাগুলো আপনাদের দেখাই। সিরিয়ালের পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের? এটা বাগাবাড়ির মিনি জার্সি একটি বাচ্চা। এই বাচ্চাটা সঠিক খাওয়ান পায় নাই, যার কারণে পায়নি। জি না, সঠিক খাবার পায় না, যার কারণে বয়স হলেও গ্রোথটা সম্পূর্ণ ভালোভাবে আসে নাই। বয়সটা কেমন এটার? এটার বয়স 10 মাস। 10 মাস। জি। দর্শক দেখতে কিন্তু মাথাটা আবার দেখাবেন দর্শকের, বাচ্চাটা আবার মাথার বৈশিষ্ট্যটা দেখাবেন, মাথাটা আবার সুন্দর আসছে। দেখা যাচ্ছে এই বাচ্চাটা যদি সঠিক ট্রিটমেন্ট পায় 1-1.5 মাস 2 মাসের মধ্যে হিটে আসবে বাচ্চাটা। 2 মাসের ভিতরে হিটে চলে জি, হিটে আসবে। এটা একটা মিনি জার্সি, মিনি জার্সি যাকে বলে সেই মিনি জার্সি জাত এটা। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। অবশ্যই দেখাবো। দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দেখতে পাচ্ছিলেন। এটার দামটা কেমন রাখছেন আপনারা? এটা কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চাইলে দাম পড়বে 55,000 টাকা। সিঙ্গেলে নিলে দাম পড়বে 55,000 টাকা। জি। সিরিয়ালের 7 নাম্বার বাচ্চাটা। জি। তো দর্শক ছিলাম সিরিয়ালের 8 নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই। তো সিরিয়ালের 8 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের? এটি জার্সি, এটি ইন্ডিয়ান বিগ বডির একটি জার্সি। ইন্ডিয়ান বিগ বডি একটা। জি, দর্শক সুন্দর করে দেখেন। কেমন এটা? এটার বয়স 11 মাস। বয়সটা 11 মাস, অনেক লম্বা চওড়া। এটা বিগ বডি জার্সি হবে। দেখা যায় যে জার্সি গরু 3 লাখ, 3,20,000, 3.5 লাখ বিশাল বিশাল যে জার্সি হয়, সেই জার্সি জাতি এই জার্সিটা। আচ্ছা আচ্ছা, মাথাটা দর্শক অবশ্যই দেখাবেন। গলায় কোনো কম্বল নাই, মাথাটা দেখাবেন যে একদম মাথাটা দেখেন। এই জার্সিটার কত মাথায়, চোখটা কাজলা চোখে। বাটগুলো দেখাই। অবশ্যই দেখাবেন।
দর্শক বাটগুলো দেখতে উলানটা পাচ্ছেন। খুবই সুন্দর, হ্যাঁ এই উলানে প্রচুর জায়গা, যেখানে ধরে টানতে যাবে সেখানেই বলছি এত পরিমাণ। মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার? এটা কোনো দর্শক ভাই সিঙ্গেল নিতে চাইলে দাম রাখবে 65,000 টাকা। সিঙ্গেলে নিলে দামটা পড়বে 65,000 টাকা। জি 65,000 টাকা। দরদাম দর্শক করা যাবে। কিছুটা সুযোগ, আর দর্শক সুন্দর করে দেখান গরুটা। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, বিগ বডি জার্সি, ইন্ডিয়ান জার্সি। চাওয়া দাম 65,000 টাকা। জি দর্শক দেখতে পাচ্ছিলেন। তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন। জি দর্শকে আজকে এই পর্যন্ত দেখাচ্ছি। আল্লাহ বাসা রাখলে আবার সামনের সপ্তাহে কালেকশন করে নতুন নতুন মাল দেখাতে হবে। গরুগুলো আপনাদেরকে দেখালাম, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন আপনারা। মাশাআল্লাহ ভালো কিছু বাচ্চা আছে এখানে। তো আশিক ভাই যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগ প্রথমত আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ফোনে কন্ট্যাক্ট করে নিতে পারবে। আবার সবচেয়ে ভালো হয় কোনো দর্শক ভাই যদি নিতে চায় সরাসরি সরজমিনে আসে নিলে সবচেয়ে ভালো হয়, সেটা তার জন্য ভালো, আমার জন্যও ভালো। আর যদি একান্তই কোনো দর্শক ভাই সময় না থাকলে সেক্ষেত্রে কথাবার্তা কনফার্ম করে অনলাইনে ব্যাংকের মাধ্যমে টাকা লাগাই দিলে আমরা গরু পৌঁছাই দেবো, সমস্যা নাই। তো দর্শক ভাইদের আরেকটা কথা বলবো যে দর্শক ভাই প্রকৃত খামারের থেকে যে গরু নেন, ব্রোকার বা দালালের থেকে নালে প্রকৃত খামারের থেকে গরু নেন, তাতে আপনিও জিতবেন এবং খামারেও বাড়বে, খামারের ব্যবসাটা বাড়বে, আপনার ব্যবসাটা বাড়বে। আর একটা কথা মনে রাখবেন যে প্রকৃত খামারের থেকে যখন গরু নেবেন, প্রকৃত খামারের ব্যবসা একদিনের ব্যবসা না, এটা অনেক অনেক দিন ধরে ব্যবসাটা করতে চায়। এজন্য দর্শককে বারবার করে প্রকৃত খামারে চেনেন এবং প্রকৃত খামারের থেকে গরু নেন। যারা দেখবেন যে প্রতিদিন একই জায়গায় প্রতিবেদন দিচ্ছে, তারা প্রকৃত খামারে, তাদের থেকে গরু নেন। আর যে অমুক জায়গায় দিচ্ছে, কাল অমুক জায়গায় দিচ্ছে, এই সমস্ত খামারের থেকে গরু নেবেন না। আর প্রকৃত খামারের থেকে যখন নেবেন তখন যদি একটা জিনিস খারাপ হয় পরবর্তীতে এসে বলতে পারবেন। আর দেখা যাচ্ছে যে এমন খামারের থেকে নিলেন, ওর থেকে গরু নিলেন, পরবর্তী তার ফোনই খোলা নাই ওর। তো দর্শক ভাইদের বারবার বলবো যে অবশ্যই জিনিস দেখে শুনে বুঝে নেবেন এবং প্রকৃত খামারের থেকে গরু নেবেন। আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বললেন আশিক ভাই, ভালো কিছু পরামর্শ দিলেন, ভালো কিছু গরু দেখালেন। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।